দর্শন করবে বলে ইন্দ্রালয়ে ছুটে এসেছে। তাই দেবরার আদেশ, এক্ষুনি তোমাদের দেবালয়ে যেতে হবে। পারবো না দেবর্ষি নারদ, আজকে দিনে পুনরায় আমরা নৃত্যগীত করতে যেতে পারবো না ইন্দ্র সভায়। নারায়ণ নারায়ণ। কারণ কিছুক্ষণ আগে আমরা ইন্দ্র সভায় নৃত্যগীত করে এলাম, শরীর বড় ক্লান্ত হয়ে পড়েছে মধুই। জানি জানি, কিন্তু দেবরাজ কি বলেছে জানো? কি বলেছে বলো? দেবর্ষি, দ্বিতীয়বার আমি নৃত্যগীত আরম্ভ করেছি, উৎসাহটা হয়তো নাও আসতে চাইবে, তাই আমার কথা বলবে। স্বেচ্ছায় যদি তারা না আসে, আমি দেবরাজ ইন্দ্র বাধ্য হয়ে তাদের অভিশাপ করবো। এ কি শোনালে দেবর্ষি নারদ? স্বেচ্ছায় যদি আমরা ইন্দ্র সভায় নৃত্যগীত করিবার জন্য না যাই, সচিবতী দেবরাজ ইন্দ্র আমাদের গরিব চরম অভিশাপ। দেবরাজের অভিশাপ সহ্য করার ক্ষমতা তোমাদের নেই। সত্যই বলেছ। এর পূর্বে বহুবার অভিশপ্ত হয়ে মত্তধামে গিয়েছো। মত্তধামে জন্মগ্রহণ করলে মত্তের যে জ্বালা যন্ত্রণা তা ভোগ করতে হবে। দেবর্ষি নারদ, এই যদি হয়ে থাকে দেবরাজের মুখের বাণী, এই মুহূর্তে আর বিলম্ব না করে উষাকে নিত্যের বেশ পরিধান করে নিয়ে যাবো ইন্দ্র সভার মাঝে। সেই ভালো, আমি তোমার কুটির বাইরে অপেক্ষা করে আছি। নারায়ণ নারায়ণ। এ কি শুনলাম? আর আমি দেবর্ষি নারদকে কথা দিয়ে ফেলেছি যে এই করে হোক উষাকে নিত্যের বেশ পরিধান করে আবার নিয়ে যেতে হবে ইন্দ্র সভার মাঝে নৃত্যগীত পরিবার করে। দেখি প্রিয়ে, একি প্রিয় মোর যেন নিদ্রায় মগ্ন হইয়াছে। প্রিয় তুমি একটি বাড়ি জায়গা দেখো, যে দেখো এসেছে দেবর্ষি নারদ, যেতে হবে ইন্দ্র সভায়। ওঠো প্রিয়ে, ওঠো। উষা না, আজকে দিনে তুমি কাঁচা নিদ্রা কেন ভেঙে দিলে প্রভু? জানো প্রিয়ে, বলো স্বামী। কাঁচা নিদ্রা আজকে দিনে তোমার আমি কেন ভঙ্গ করেছি? কেন গো? নিদ্রায় ছিলে তুমি মোদির কুটির বাইরে, জানো দেবর্ষি নারদ এসেছিল। দেবর্ষি নারদ শেষে কি বলেছে জানো? বলো স্বামী। পুনরায় নাকি আমাদের ইন্দ্র সভায় নৃত্যগীত করতে দিতে হবে। ওগো স্বামী গো, ওই দেবী সবাই আমি নৃত্যগীত করতে যেতে পারবো না। ইহা বলে গেছে দেবর্ষি নারদ। ওগো স্বেচ্ছায় যদি আমরা ইন্দ্র সভার মাঝে নৃত্যগীত করিবার জন্য না যাই, সচিবতী দেবরাজ ইন্দ্র আমাদের করিবে চরম অভিশাপ। না, একে প্রিয়ে, আমি যে অমঙ্গল স্বপ্ন হেরেছি দুনয়নে, কি বলছো প্রিয়ে? এই অমঙ্গল স্বপ্ন পেরিয়ে আমি কেমন করে দেব সবাই যাই বলো না গো। এমন কি স্বপ্ন দেখে তুমি বড় ভয় পেয়ে গেছো? সেই স্বপ্নের কথা তুমি একটু এবার আমি প্রকাশ করে বলো দেখি। সত্যি গো স্বামী গো, স্বপ্নের কথা যদি আমি প্রকাশ করে না বলি, তাহলে তুমি বুঝতে পারবে না। তাহলে তুমি শ্রবণ করো কেমন? বেশ বলো। বলি ওগো প্রাণনা, আমি কি অমঙ্গল দেখিলাম নয়নে, স্বামী বলো প্রিয়ে, এমন স্বপ্ন দেখেছি? স্বামী গো, ও বলো প্রিয়ে, বল বল। আরি শুকনো ডালে বসে কাকা খাখা রূপে না প্রিয় না, যে স্বপ্ন তুমি দেখেছো এই যে সত্যি নয় প্রিয়ে, এই যে সত্যি নয়। আরে শুকনো ডালে বসে কাকা ও স্বামী গো খাখা বলে না, এই যে সত্যি নয় প্রিয়ে, এই যে সত্যি নয়।
স্বামী তুমি আমাকে নিয়েছো না স্বামী, আজ আমি অমঙ্গল স্বপ্ন দেখেছি গো। না না, এসব এসব আমার ভুল ধারণা। আরে চলিতেও ছোট লাগে স্বামী মাথা থেকে যায়। আরে চলিতেও ছোট লাগে স্বামী গো মাথায় এই হয় না, এসব আমার ভুল ধারণা। মিছে ভয় পাচ্ছ তুমি। বলি ওগো প্রাণনা আমি কি অমল দেখি নয়নে। স্বামী গো জানো মনে বড় ভয় হয় গো, তোমাকে হারানোর মনে বড় ভয় হয়। আমি শুনেছি কেউ যদি ভোরে বেলায় স্বপ্ন দর্শন করে সেই স্বপ্ন নাকি সত্যি হয়ে যায় গো। আমি যে ভোর বেলায় স্বপ্ন দর্শন করেছি, না জানি আমি তোমাকে হারিয়ে ফেলব। না স্বপ্ন কোনোদিন বাস্তবে পরিণত হয় না। স্বপ্ন আসে, স্বপ্ন আবার চলে যায়। স্বপ্ন কোনোদিন বাস্তবে হবার নয়। যার দয়াতে আমরা 33 কোটি দেবতার সম্মুখে প্রধান অবসরে মৃত্যুকে করছি। স্বামী গো সেই পরিচয়ের কথা তুমি কি অনুসরণ করতে পারছো না? না গো স্বামী না, আমি পরিচয়ের কথা ভুলে গিয়েছি গো স্বামী। তুমি আমাকে মনে করিয়ে দাও গো স্বামী, আমার তুমি মনে করিয়ে দাও। তবে শোনো প্রিয়, আমাদের আত্মপরিচয়ের কথা বলো গো। প্রিয় তুমি বন্ধুতে কন্যা প্রিয় গো, ওই লাহারা ময়ূষারানী দত্ত বংশে তোমার জন্ম। বামদত্তের কন্যা তুমি, নামখানে যেন তোমার উষারানী। সত্যি আরে তবে কেন অগয় উষা ওই আবার মিছে পাও গো ভয়। আমাদের কোনো ভয় নেই, সবার তোমার পরিচয় তোমাকে আমি বলেছি। বলো স্বামী, আমার পরিচয় শুনবে বলো গো। প্রিয় গো, আরে ও আমার কাম দেবে পুত্র আমি শ্রীকৃষ্ণের নাতি।
কামদেবীর পুত্র আমি শ্রীকৃষ্ণের নাতি, হ্যাঁ গো স্বামী, তবে আমাদের কিসের ভয় পেয়ে? সত্যি গো, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যে মালিক শ্রীকৃষ্ণ ভগবান, তার যে আমি নাতি, সত্যি। তবে আমাদের কোনো ভয় নেই। না ভয় নেই, চলো গো। জানো প্রিয়ে 33 কোটি দেবতাগণ যেন আমাদের মুখপানে চেয়ে আছে। তারা ভাবছে কখন আসবে অনুরূপ ধূসা, কখন হবে নিত্য গীত। চল প্রিয়ে আর বিলম্ব না করে চলো গো। আরে চলো চলো ওই গয়ুষা